সো গুড মর্নিং। এখন রয়েছি টেন্টে। সকাল প্রায় 5:30 বাজছে এখন। এই যে সুরজিৎ দা উঠেছিল, আবার একটু শুয়েছে। আর এই হচ্ছে টেন্টের অবস্থা। সকালে বেরোনোর আগে এই একটা ফর্ম আমাদের সবাইকে দিয়ে গেল। তো এটার মেন বিষয় হচ্ছে যে আমরা এই যে ট্রেকে যাচ্ছি, পাস ক্রস করব, তাতে মানে কোনো রকম যদি আমরা অসুস্থ হই, আমাদের যদি কোনো প্রাণহানি হয় বা কিছু চোট আঘাত পাই, তার জন্য কিন্তু আমরাই দায়ী। মানে নিজেদের রিস্কে আমরা যাচ্ছি, এটাই ডিক্লারেশন দিচ্ছি। এখানে ডিটেলসটা ভরে পাঠাতে হবে। এই যে সবাই ভরছে, এটা দিয়ে, এটা জাস্ট একটা প্রসেস। এটা দিয়ে ওরা পারমিশন করিয়ে তারপর নিয়ে যাবে। এই যে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে এখন। টাইম প্রায় 7:50। 8টা, 8:15 মধ্যে আমরা বেরিয়ে যাব। এই যে কি আছে ব্রেকফাস্টে? চিল্লা আছে এখানকার লোকাল চিল্লা, আর একটা আলু ক্যাপসিকাম কড়াইশুঁটি দিয়ে একটা তরকারি, আর এটা হচ্ছে মধু। এটা হচ্ছে মধু। এই হচ্ছে আজকের ব্রেকফাস্ট। এই হচ্ছে ব্রেকফাস্ট। এখানে এখনো লাস্ট মিনিটে ফর্ম ফিল আপ চলছে। এই হচ্ছে আমাদের ক্যাম্প সাইট। এই যে আমরা এক্ষুনি বেরিয়ে যাব। এই অক্সিমিটারে এখন আমাদের অক্সিজেন লেভেল, পালস রেট এগুলো চেকিং চলছে, যাতে আগে গিয়ে সেরকম অসুবিধার সম্মুখীন না হতে হয়। मैं अब आप लोगों के साथ रहूँगा। मेरा नाम सतीश मोतियान है। क्या नाम है? सतीश मोतियान। मैं आप लोगों के साथ रहूँगा एज ए टेक्निकल पास। সো এই যে আমাদের টিম পুরো দাঁড়িয়ে, আমরা এখান দিয়ে যাব, গিয়ে এইখানটা দিয়ে উঠব। এখানটা পুরো গ্লেশিয়ার আছে, উঠে তারপর এইখান দিয়ে ক্রস করে আবার কোনো পথ ধরে এইখানে যাচ্ছি। আমরা এখন আন্ডার ওয়াটারফলের একদম কাছে। এবার এই ডান দিকে এই রিজ ধরে উঠে যেতে হবে। অলরেডি 1-2 জন ওঠা শুরুও করে দিয়েছে। এখন যেটা ক্রস করে এলাম, তারপর ক্রস করে আসছে নিচে, আস্তে আস্তে লোকে উঠছেও। ওখান দিয়ে উঠে যে জায়গাটা দিয়ে ট্রেকার এসছে, মানে ট্রেন ডিলার, সেখান দিয়ে আস্তে আস্তে সবাই আসছে। ক্রস করে এবার এখান দিয়ে উঠতে হবে। এটা খুব স্লিপারি এবং ডিফিকাল্ট। আমি একটু রিস্ক নিয়েই ভিডিওটা করার চেষ্টা করছি, কারণ ট্রেলটা খুব ভয়ঙ্কর। আপার ওয়াটারফল যাবার রাস্তায় এটা বিশাল বড় আইস প্যাচ পড়ে, দুটো পরে একটা ক্রস করে এসেছি। এখন আমাদের সন্দীপ আসছে, একটা কনফিডেন্টলি আসছে গটমট করে। ওয়েল ডান সন্দীপ, ওয়েল ডান। এই যে আপনাদের আপার এই আইস পাসটা দেখাই,
এখান থেকে জুড়ে এই চলে গেছে। তীব্র বেগে ঝর্ণার জল এসে পড়ছে। চলে এসেছি ওয়াটারফলের মিডল পোর্শনে। এটা নিচে আছে লোয়ার ওয়াটারফল, এটা মিডল, আর ওই হচ্ছে আপার ওয়াটারফল। তারপর আমাদের আজকের ক্যাম্প। এই যাচ্ছি। যে ওখান থেকে আমরা এলাম, দূরে দেখা যাচ্ছে টেন্টগুলো, ধানতেরাস থাচের, হালকা বোঝা যাবে। এই হচ্ছে ভ্যালিটা। এই যে রুপিন পাসের বিভিন্ন দূরে ফলস দেখতে পাওয়া যাচ্ছে, বিশাল বড় ফলসটা। অ্যাকচুয়ালি এটা ক্যামেরা আসছে, বিশাল বড় ফলস, ওয়াটারফলস হচ্ছে। আর এই আইস রিজটা মাঝখানে পড়েছে, এইটার উপর দিয়ে ক্রস করে আমরা ওইখানে যাবো। ওই যে ট্রেকাররা উঠছে, দূরে দেখা যাচ্ছে, ওখান দিয়ে আমাদের যেতে হবে। ওটা একটা অন্য গ্রুপ যাচ্ছে, আমরা যাবো ওখানে। পুরো স্টিফ, ভালো ডিফিকাল্ট, অনেক রাস্তা। দেন লেটস মুভ। একে একে সবাই আপার ওয়াটারফলের সামনে দিয়ে এই গ্লেশিয়ার ক্রস করছে। আপার ওয়াটারফলের জাস্ট, এটা হচ্ছে আপার ওয়াটারফল, জাস্ট এর নিচেই রয়েছি। লোয়ার ওয়াটারফল এবং মিডল ওয়াটারফল ক্রস করে এসেছি। এবার এইখান দিয়ে রাস্তা চলে গেছে বোল্ডারের মধ্যে দিয়ে। এই রাস্তা ধরে উঠে আমরা এই ওয়াটারফলের ওপরে এইখানে কোথাও একটা থাকবো। চলুন। এরকম টাফ ট্রেকের ইন্সপিরেশন যদি বলেন, এই দুটো মানুষ, অদিতিদি, শিলাদি, দেবাশিস দেবার আসেনি। আর কয়েক বছর পরে হয়তো ওনাদের এজ 60 হয়ে যাবে, অ্যাভাব 50 ওনাদের এজ। কীভাবে এগিয়ে যাচ্ছে দেখুন। এনাদের দেখে মারাত্মক ইন্সপিরেশন পাই যে ওনাদের থেকে অনেক ছোট হয়েও আমি তো সহজেই করতে পারি। ये है लोकल नेचर यहाँ पे, इसका परफ्यूम बनता है सर, ठीक है, सुगंधित कर देता है। वातावरण का यहीं पे उगता है पहाड़ों में, जाकों में। মানে এত সুন্দর গন্ধ আমাকে সকালো, মানে মারাত্মক গন্ধ। আর এটা মানে ইসকো ক্যা कहते हैं? नेसर कहते हैं अपनी भाषा में। नेसर, নেসের। हाँ जी हाँ जी हाँ जी। তো ওনাদের ভাষায় এটাকে বলে নেসের। অদ্ভুত সুন্দর গন্ধ এটা। Yes, yes, তারপরে হেঁটে রাখলে মানে আপনি বিশ্বাস করতে পারছেন না এটা কি মারাত্মক সুগন্ধ এটা। yes, yes। আর আমাদের আর একটুখানি বাকি। এই যে উঠছে সবাই, আর এই গিয়ে এই ওপরে গিয়ে তারপর আমাদের ক্যাম্প। দূরের ওই নিচ থেকে আমরা আসি, যেখানে বসে আছি সেখানে নাই, যেখানে চারজন বসে আছে সেখানে। তার নিচ থেকে আইসের যে ওখানে একটা রেখা আছে, ওইখান দিয়ে আমাদের ওটা ফুটপ্রিন্টস, ওখান দিয়ে আস্তে আস্তে উঠতে উঠতে আসছি। এখানে অদিতি দিয়ে আসছে, অর্ঘ আমার পেছনে, শিলাদি, সন্দীপদা সবুজ টি শার্টে। আমাদের যেতে হবে এখান দিয়ে, সাইডে এরকম। এই জন্যই এটা মডারেট টু টাফ ট্রেকের মধ্যেই পড়ে, নট সো ইজি। যত উপরে ওঠা হচ্ছে আস্তে আস্তে অক্সিজেনের লেভেলও কমে আসছে। এখানে ব্রিদিং প্রবলেম স্টার্ট হয়নি, বাট ইট মে অকার। চলো এখানটা এইভাবে আমরা এখন আপার ওয়াটারফলের ওপরে বা প্রায় লেভেলে আমরা চলে এসেছি। সেই কোন নিচ থেকে আমরা উঠে এলাম।
ওই যে আমাদের টিমমেটরা যাচ্ছে ওইখান দিয়ে, ওই যে এখান দিয়ে যাচ্ছে, এখান দিয়ে যেতে হবে, শিলাদি রয়েছে। চেয়ারের নিচগুলো পুরো একদম হলো, তো এখানে আমাদের ওয়েট নিতে পারবে কি না, তাই গ্লেশিয়ারের ওপর দিয়ে আমরা যাবো না, আমরা ওইখান দিয়ে যাব। তো আমাদের পোটার ভাইরা আমাদের হেল্প করছে, পাথর ওখানে বসিয়ে যাতে ওর ওপর দিয়ে যাওয়া যায়, শিলাদি পার হচ্ছে। অ্যান্ড জাস্ট ওয়াও, এই হচ্ছে আমাদের ক্যাম্প সাইট। প্রথম দর্শন পেলাম আমাদের ক্যাম্প সাইটের। এটা হচ্ছে আপার ওয়াটারফল ক্যাম্প সাইট। এখানে আরও অন্যান্য টিমেরও ক্যাম্প আছে, তো এক্স্যাক্টলি আমাদের ক্যাম্প কোনটা চলুন আপনাদের গিয়ে দেখাই। মারাত্মক আনন্দ হচ্ছে, সেই ওই নিচ থেকে উঠে এলাম, এসে এই ক্যাম্প সাইট। চলুন, এই হচ্ছে আমাদের ক্যাম্প সাইট। সবাই পৌঁছে গেছে, আমি লাস্টের দিক থেকে ফার্স্ট। সবাই চলে এসছে, এই যে সুরজিৎদা বসে। সুরজিৎদা, কিরকম এক্সপিরিয়েন্স বলো? কি দারুণ জায়গাটা না? রাস্তা খুব টাফ ছিল, কিন্তু আমরা খুব ব্যাস। অদিতি দিদি কেমন লাগলো? ভালো রে, অপূর্ব, মানে মন প্রাণ মানে সব চিরিয়ে গেছে। জায়গাটা কেমন বলো? জায়গাটা তো মানে একবার বর্ণনার অতীত না, আমি এর বর্ণনা দিতে পারবো না। মানে যা স্বর্গ, হেভেন। স্বর্গ, হ্যাঁ, স্বর্গের সঙ্গেই একমাত্র তুলনা হতে পারে। এইগুলো হচ্ছে আমাদের সব টেন্ট। হ্যাঁ, আমরা একটুখানি তুলি ম্যাডামের বক্তব্যটা শুনি, উনি টেন্ট সম্বন্ধে কি বলতে চাইছেন। হ্যাঁ বলুন। অপূর্ব, না পিঙ্ক না সিরাজি দাগের মতো কালার, অসম্ভব সুন্দর। তো মেয়েদের ফেভারিট কালার পিঙ্ক, তো এখানে পিঙ্ক কালারের টেন্ট। তো মানে সব দিক থেকে সবাই খুশি, মানে কোনো অভিযোগ নেই, অভাব নেই, কিচ্ছু নেই। আর দেখুন, আমরা এসে এনজয় করছি, কিন্তু ওনারা ওনাদের কাজে লেগে গেছে। ওনারা লাঞ্চ বানাচ্ছে, আমরা যাতে খেতে পারি। এই দেখুন, লাঞ্চের প্রিপারেশন নিচ্ছে এখানে। এই হচ্ছে আমাদের কিচেন টেন্ট, এইখানে রান্নার প্রিপারেশন চলছে। ও তো ফেমাস কুক है आपका फेमस कुक। बहुत बढ़िया खाना मिल रहा है हम लोगों को, দারুণ রান্না করছেন। আর এই হচ্ছে, ওইখানেও একটা দল দেখুন টেন্ট করেছে, কি দুর্দান্ত লোকেশন। অল্প অল্প ফ্লেক্স পড়ছে, ক্যামেরায় বুঝতে পারছেন কিনা জানি না। অর্ঘর ব্ল্যাক জ্যাকেটের দিকে তাক করি, তাহলে বোঝা যাবে। এই যে পড়ছে। এই হচ্ছে টেন্ট, আর এখানে হচ্ছে দুজনের টেন্ট। এই যে টেন্টের ভেতরটা এইরকম এখন ফাঁকা রয়েছে, একটু পরে ভর্তি হয়ে যাবে সব লাগেজে। ঠিক আছে, এখানে আরামসে দুজন শোয়া যাবে, এখানে একজন, এখানে একজন, দুজন। তো আমরা শেয়ার করে নিয়েছি। প্রবাবলি আমি আর কে থাকবো বলো? সুরজিৎদা বোধহয়। আমি আর সুরজিৎদা এখানে, আর শতদ্রু ভিডিও করছে। শতদ্রু আর অর্ঘ্য
পাশে সেম টেন্ট ওরা একদম ওইটা। পাশেই। হ্যাঁ, তো দারুণ টেন্টের কালার সবার খুব পছন্দ হয়েছে, বিশেষ করে মেয়েদের পিঙ্ক কালারে। এবার টেন্টের ভেতরে একটু ঢুকলাম, কারণ এতক্ষণ হাঁটাহাঁটি করছিলাম, ফলে সেরকম ঠান্ডা লাগছিল না। তো সেইভাবে গরম জামা কাপড় তো গায়ে চাপাইনি, কিন্তু এবার এসে এখানে তো স্থির হয়ে গেলাম, ফলে এবার কিন্তু শীত করছে এবং এখানে যথেষ্ট টেম্পারেচার কম, রাতের দিকে মাইনাসে নামবে। তো গরম জামা কাপড়গুলো চাপিয়ে নিয়ে তারপর বাইরে যাব। ওই যে দূরে ছোট ছোট ক্যাম্প দেখা যাচ্ছে, ওইখানে আমরা ছিলাম আগের দিন। আজকে ওখান থেকে আমরা ট্রেক করে আজকে আপার ওয়াটারফলসে এসেছি, যেখানে আজকে বেস ক্যাম্প বসানো হয়েছে। এখানে বিভিন্ন ছোট ছোট টেন্ট আছে কালারফুল। এটা হচ্ছে আপার ওয়াটারফলসের বেস ক্যাম্প। আজকে দিনটা আমাদের এখানে স্টে, তারপর দিনের জন্য রুপিন পাস সামিটের জন্য আমাদের যাওয়াটা। মোস্ট প্রবলি রাস্তাটা হচ্ছে এইখান দিয়ে ওই আইসের রিজটা ক্রস করে পাশ দিয়ে ওইটা ক্রস করতে হবে, ওইখান দিয়ে যাওয়াটা। এই যে প্লেন্সটা আছে যেখানে টেন্টটা লাগানো হয়েছে, তার পাশ দিয়েই বয়ে গেছে রুপিন নদী। এই রুপিন নদীর ফার্স্ট এখানে একটা ড্রপ আছে, যার জন্যই ওখানকার নামটা হচ্ছে রুপিন আপার ফলস। আর এই আপার ফলসের বেস ক্যাম্প হচ্ছে এইটা, যেখানে আমরা আজকে এখানে থাকা। ফ্রাইড রাইস, ওদিকে লাঞ্চ, এক বাউল করে সবাই নিচ্ছি আগে। এই যে সবাই বসে লাঞ্চ করতে, এটা আমাদের লাঞ্চের টেন্ট। আপার ওয়াটারফলে আজকে আমাদের স্ন্যাক্স, একদম অন্যরকম স্বাদ লাগে। সবার জন্য পাস্তা হয়েছে, এটা হচ্ছে স্ন্যাক্স আজকে, ইভিনিং স্ন্যাক্স।